জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের পড়শি দেশ মায়ানমার। ধ্বংসলীলা, ব্যাংককেও ভেঙে পড়ল বাড়ি। যদিও কলকাতাতে সেই ভূকম্পনের তীব্রতা কিছুটা কম ছিল। আচ্ছা, যদি মায়ানমারের মতন কলকাতাতেও এমন অবস্থা হয়, কিভাবে বাঁচবেন? আচ্ছা, ফ্ল্যাটের সব থেকে ওপরের তলায় কি আপনি থাকেন? ভূমিকম্প হলে 21 তলা থেকে তৎক্ষণাৎ নিচে কিভাবে নামবেন? লিফট তো বন্ধ। সিঁড়ি দিয়ে নামতে নামতে করুন এই একটা কাজ, না হলে আপনি শেষ। আচ্ছা, ভূমিকম্পের সময় ফ্ল্যাটের ওপরের তল সব থেকে সেফ নাকি নিচের ফ্লোর? সবটা জানুন আজকের এই ভিডিওতে। সবসময় মনে রাখবেন, ভূকম্প অনুভূত হলে আতঙ্কিত হবেন না। আপনি ফ্ল্যাটের একেবারে ওপরের ফ্লোরে, সে সময় তাড়াহুড়ো করবেন না। ভুলেও লিফট ব্যবহার করতে যাবেন না ভূমিকম্প হলে। আচ্ছা, সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকবেন কি, নাকি ফ্ল্যাটের ওপরের তলায় বেশি সেফ? বিশেষজ্ঞরা বলছেন, যদি আপনি নিচে নামতে না পারেন, বালিশ দিয়ে মাথা ঢেকে টেবিল, ডেস্ক বা শক্ত কোনো আসবাবের নিচে আশ্রয় নেন। ওপরের তলায় থাকলে কম্পন বা ঝাঁকুনি না থামা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাড়াহুড়ো করে নামার প্রয়োজন নেই। বহুতল ভবনের ওপরের দিকে থাকলে ভূমিকম্প না থামা পর্যন্ত ঘরের ভেতরে থাকাই ভালো। ভূকম্পন থেমে গেলে বের হয়ে আসুন। লাইট পোস্ট, বিল্ডিং, ভারী গাছ বা বৈদ্যুতিক তার, পোলের নিচে দাঁড়াবেন না একদম। রাস্তায় থাকলে ছোটাছুটি করতে যাবেন না। চলন্ত গাড়িতে থাকলে গাড়ি থামিয়ে খোলা জায়গায় পার্ক করে গাড়ির ভেতরেই আশ্রয়টা নিন। কখনোই ব্রিজ বা ফ্লাইওভারেও থামবেন না। ভূমিকম্প শেষ হলে আরো কম্পন হতে পারে পরপর, তাই সতর্ক থাকুন। সাথে সাথে সেই জায়গা পরিত্যাগ করবেন না। কম্পন থেমে গেলেও কিছুক্ষণ অপেক্ষা করে তারপর বের হন। বেশিরভাগ ক্ষেত্রে ওপর থেকে ঝুলন্ত জিনিসপত্র আলগা হয়ে থাকে, কিছুক্ষণ পরেও তা পড়তে পারে, তাই সাবধান। চোখ খান খোলা রাখুন। আপনি যদি আবর্জনা স্তূপের মধ্যে পড়ে যান, কোনোভাবে কাপড় দিয়ে নাক মুখ ঢেকে নিন। ধীরে নড়াচড়া করবেন, বাঁচার আশা ছাড়বেন না। উদ্ধারের জন্য চেষ্টায় থাকুন। পরিস্থিতি একটু স্বাভাবিক বুঝলেই নিজেকে বের করার চেষ্টা করুন আস্তে আস্তে। বাড়িতে সবসময় একটি ওষুধের কিট প্রস্তুত করে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে ভূমিকম্প, ঘূর্ণিঝড়ের মতন বিপর্যয় আসতেই পারে। তাই হাতের কাছে টর্চ, রেডিও, জল, শুকনো খাবার, ওষুধ মজুত রাখবেন। আর যদি খবর পান আশপাশের এলাকায় ভূমিকম্প হয়েছে, তাহলে ঘর থেকে না বেরানোই ভালো, বলছেন বিশেষজ্ঞরা। প্রথম বাংলা ব্যুরো।